আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দ্য পিয়ানো এই কবিতাটি নিয়ে আলোচনা করব। লিখেছেন ডিএইচ লরেন্স। তিনি জন্মগ্রহণ করেন সেপ্টেম্বর 11, 1885। বার্থ প্লেস স্টুট, ইউনাইটেড কিংডম। মৃত্যুবরণ করেন মার্চ 2, 1930, 44 বছর বয়সে। রেস্টিং প্লেস টাওয়াস, নিউ মেক্সিকো, ইউএস। নোটেবল ওয়ার্কস: সানস অ্যান্ড লাভার, দ্য রেইনবো, উইমেন্স ইন লাভ, লেডি শ্যাটারলিস লাভার। Spouse name Farida Lawrence. Occupation poet. Genre modernism. Theme Desire for childhood. Stanza 3. Line of poem 12. ডিএইচ লরেন্সের কবিতা পিয়ানো একটি চমৎকার রচনা যা নস্টালজিয়া, শৈশবের স্মৃতি এবং সময়ের অমুক প্রবাহকে চিত্রিত করে। এখানে কবিতার প্রতিটি লাইন বাংলা অর্থসহ বিশ্লেষণ করা হলো। Softly in the dusk, a woman is singing to me. সন্ধ্যায় ম্লান আলোয় একটি নারী মৃদু কণ্ঠে আমাকে গান শোনাচ্ছে। কবি এখানে একটি আবেগময় পরিবেশ তৈরি করেছেন। সন্ধ্যার আলো ও গানের সুর তাকে নস্টালজিক করে তোলে। Taking me back down the vista of years till I see. আমাকে বহু বছর পেছনে ফিরিয়ে নিয়ে যায় যতক্ষণ না আমি দেখি। এটি বোঝায় গান শুনতে শুনতে কবিতার শৈশবের স্মৃতিতে ফিরে যাচ্ছেন। এ চাইল্ড সিটিং আন্ডার দ্য পিয়ানো ইন দ্য বুম অব দ্য টিংলিং স্ট্রিং। একটি শিশু পিয়ানোর নিচে বসে আছে যেখানে তারের কম্পনের শব্দ বেজে উঠছে। এখানে কবি নিজেকে শিশু অবস্থায় কল্পনা করছেন যখন তিনি পিয়ানোর কাছাকাছি বসে তার মায়ের গান শুনতেন। and preaching the small voice fit of a mother who smile as she sing. এবং তার মায়ের ছোট্ট সুন্দর পা ধরে আছেন যিনি হাসি মুখে গান গাইছেন। এই চিত্রটি কবির মায়ের প্রতি তার গভীর ভালোবাসা এবং মায়ের গান শোনার অভিজ্ঞতার প্রতিফলন। In spite of myself, the insidious mystery of song. আমার অজান্তেই গানটি ধীরে ধীরে আমাকে আকৃষ্ট করছে। গানটি তার মনে অতীতের স্মৃতিকে আবারও জাগিয়ে তোলে। Betray me back till the heart of me weeps to belongs. এটি আমাকে আবারও অতীতে ফিরিয়ে নিয়ে যায় যতক্ষণ না আমার হৃদয় সেই সময়ে ফিরে যেতে চায়। কবির ভেতর শৈশবের স্মৃতি আবার প্রাণবন্ত হয়ে ওঠে এবং তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন। The old Sunday evening at home with winter outside. পুরানো রবিবার সন্ধ্যাগুলি যখন বাইরে শীত ছিল। এটি একটি নির্দিষ্ট সময় এবং পরিবেশকে স্মরণ করিয়ে দেয় যখন পরিবারের সঙ্গে সময় কাটাতেন। And hymns in the cozy parlor, the tingling piano our guide. আরামদায়ক বসার ঘরে সঙ্গীত গাইতেন আর পিয়ানোর সুর ছিল আমাদের পথ প্রদর্শক। শৈশবে পরিবারের সঙ্গে গান গাওয়ার উষ্ণ স্মৃতি এখানে ফুটে উঠেছে। সো নাও ইট ইজ ভেইন ফর দ্য সিঙ্গার টু বাস্ট ইনটু ক্লামর। তাই এখন গায়কের জোরালো কণ্ঠ আমাকে আকর্ষণ করতে পারে না। কবির মন পুরানো স্মৃতির জগতে তলিয়ে গেছে, তাই বর্তমান গানটি আর তাকে ততটা প্রভাবিত করতে পারে না। With the great black piano apportionato the glamour. আবেগময় সুরে বাজানো বড় কালো পিয়ানোর সঙ্গে সেই মধুময় গানের সুর কবির শৈশবের অভিজ্ঞতাকে তীব্রভাবে স্মরণ করিয়ে দিচ্ছে। Of childish days is upon me, my manhood is cast. শৈশবের স্মৃতিগুলি আমাকে আচ্ছন্ন করেছে, আমার পুরুষত্ব যেন মুছে গেছে। কবি আবার শৈশবের সরলতা এবং আনন্দময় সময়ের মধ্যে হারিয়ে যান। Downs in the flood of remembrance, I weep like a child for the past. স্মৃতির বন্যায় ডুবে গিয়ে আমি শৈশবের মতো কাঁদি। শেষ লাইনে কবি অতীতের জন্য গভীর আবেগ ও নস্টালজিয়ায় ভেসে যান। এই কবিতার মূল থিম হল শৈশবের প্রতি আকাঙ্ক্ষা, স্মৃতি এবং সময়ের প্রবাহে হারিয়ে যাওয়া। লরেন্স অত্যন্ত সহজ ও আবেগময় ভাষায় তার অনুভূতিগুলো প্রকাশ করেছেন যা পাঠককে সহজে প্রভাবিত করে।
ডিএইচ লরেন্সের পিয়ানো কবিতার সার কথা। পিয়ানো কবিতায় কবি ডিএইচ লরেন্স শৈশবের স্মৃতিচারণা করেছেন। এটি নস্টালজিয়া এবং সময়ের প্রবাহের প্রতি আবেগময় প্রতিক্রিয়া প্রকাশ করে। একটি সন্ধ্যায় একজন নারী তার জন্য গান গাইছেন, যার সুর তাকে অতীতে ফিরিয়ে নিয়ে যায়। গান শুনতে শুনতে তিনি শৈশবে পৌঁছে যান, যখন তিনি পিয়ানোর নিচে বসে তার মায়ের গান শুনতেন। মায়ের সুরেলা কণ্ঠ, হাসি মুখ এবং সেই উষ্ণ পারিবারিক পরিবেশ কবিকে আবেগে ভাসিয়ে তোলে। কবি পুরানো রবিবার সন্ধ্যাগুলোর কথা স্মরণ করেন, যখন শীতকালীন রাতে পরিবারের সবাই বসার ঘরে একত্রিত হয়ে পিয়ানোর সুরের সঙ্গে গান গাইতেন। বর্তমানের গানটি যতই আবেগময় হোক না কেন, তার হৃদয় অতীতের সরল আনন্দময় সময়ের জন্য ব্যাকুল হয়ে ওঠে। কবিতার শেষ দিকে লরেন্স অতীতের স্মৃতি এবং শৈশবের প্রতি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে তিনি শিশুদের মতো কেঁদে ফেলেন। স্মৃতির এই প্রবাহে তিনি তার বর্তমানকে ভুলে যান এবং শৈশবের আনন্দে হারিয়ে যান। মূল কথা হচ্ছে নস্টালজিয়া, অতীতের প্রতি আকর্ষণ, শৈশবের সরলতা, পরিবারের উষ্ণ মুহূর্ত এবং মায়ের ভালোবাসার স্মৃতি। সঙ্গীতের শক্তি, গান এবং সুরের মাধ্যমে স্মৃতি জাগ্রত হওয়া। পিয়ানো কবিতাটি একদিকে শৈশবের আনন্দময় দিনগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, অন্যদিকে সেই সময়গুলো হারানোর বেদনা ও কষ্ট ফুটিয়ে তোলে। বন্ধুরা, আজকের এই কবিতাটি এ পর্যন্তই। আশা করি কবিতাটির অর্থ বুঝতে পেরেছ। ভালো থাকো সবাই।